আজ আমাদের মাহাদি বাবুর শরীর মন কোনোটাই ভালো ছিল না। তাই ভাবলাম আমরা যেহেতু ওর বাবা মা, আমরা চেষ্টা করলে ওর মনটা ভালো করতে পারি। যেহেতু আজকে ওর শরীরটা ভালো নেই, তাই আমরা ভাবলাম ওকে নিয়ে আজকে একটু বাইরে যাব। তো তাই আমরা ওকে নিয়ে আজকে কোথায় গেলাম, কি করলাম, আসলেই কি ওর মনটা ভালো করতে পারলাম, আজকের ভিডিওতে থাকছে এগুলো। আমাদের সাথেই থাকুন। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আনবক্সিং কুইন আছি আপনাদের সাথে। আজকে একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজকে আমি চলে এসেছি গুলিস্তান মতিউর রহমান পার্কে। তো চিন্তা করলাম যেহেতু মাহাদি বাবুর মনটা আজকে ভালো নেই, তাই ওকে একটু খেলাধুলা করার মতো কোন জায়গায় নিয়ে যাওয়া যায়। তো এই ভিডিওটা ছিল তৃতীয় রমজানের। তো আমরা যেহেতু রোজা রেখেছি, ওই ক্ষেত্রে আমরা চিন্তা করেছি বাহির থেকে বাড়িতে ফিরে আমরা ইফতারটা করব। এর জন্য আমরা দুপুরের আগেই বের হয়ে গিয়েছিলাম। তো এই তো দেখতেই পাচ্ছেন এখানে একটা রাইড, এই রাইডটা কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। একটা বেবিও এটার মধ্যে খেলা করছিল। মাহাদি বাবু যেহেতু অনেক ছোট, তাই আমি ওকে এই রাইডে উঠতে দিইনি। তো আপনারা চাইলে আপনাদের বেবিকে নিয়ে ওইখানে যেতে পারেন। ওইখানে এন্ট্রি ফি হচ্ছে 10 টাকা করে, কিন্তু যেহেতু আমরা 26শে মার্চের দিন গিয়েছিলাম, তো ওই ক্ষেত্রে কোনো এন্ট্রি ফি ছিল না। আর যে কোনো রাইডে যদি আপনারা উঠতে চান, তাহলে আপনাদেরকে পার পারসন 50 টাকা করে পে করতে হবে। আর দেখতেই পারছেন এখানে ছোট্ট একটি লেক রয়েছে। তো এই লেকে যদি আপনারা বোট চালাতে চান, তাহলেও কিন্তু আপনাদেরকে পার পারসন 100 টাকা করে পে করতে হবে। তো ওই দিনের সকাল সকালের ওয়েদারটা খুব ভালো ছিল। এই ভেবে মাহাদি বাবুকে নিয়ে বাইরে যাব ভেবেছিলাম। তো গিয়েছি ঠিকই, বাট ওয়েদারটা কিন্তু ঠান্ডা ঠান্ডা ছিল না, বেশ গরমই ছিল। তো আমরা যেহেতু দুপুরে গিয়েছিলাম, তখন রাইড কিন্তু অনেকটাই বন্ধ ছিল, কারণ এখানে বিকালের পর থেকে অনেক লোকজন হয়, তখনই তারা রাইডগুলো চালু করে। তো হাঁটতে হাঁটতে মাহাদি বাবুর মনটা একটু একটু ভালো হচ্ছিল, এক একটা রাইড দেখছিল, আর ও ঘোড়ায় ওঠার জন্য বায়না ধরলো। তো ও যেহেতু বায়না ধরেছে, ওকে তো উঠাতেই হবে, যেহেতু আমি এসেছি ওর মন ভালো করার জন্য। আসলে অনেক দিন ধরেই মাহাদি বাবু ঘরে আবদ্ধ হয়ে আছে, বাহিরে যাওয়া হচ্ছে না। এর জন্য ওর মনটাও বেশি একটা ভালো ছিল না। তো বাচ্চার মন ভালো না থাকলে আমরা বাবা মা হিসেবে কি ভালো থাকতে পারি? এই পার্কটা যেহেতু গুলিস্তান ইস্টার্নেই হয়েছে, এর জন্য আমাদের জন্য অনেকটাই সুবিধা হয়েছে। আমরা বেশি দূরে যেতে চাচ্ছিলাম না, কারণ ইফতারির টাইম হয়ে যাবে অ্যান্ড বাড়িতেও ফিরে আসতে হবে। এর জন্য আমরা কাছেই যে পার্কটা ছিল ওইখানে চলে গিয়েছিলাম। তো আমার কাছে যেহেতু পার্কটা ভালো লেগেছে, তাই ভাবলাম আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে আমি এটার একটি ব্লগ করে নেই। তো আমি আশা করি আপনাদের বেবিকে নিয়ে গেলে অবশ্যই আপনারা নিরাশ হবেন না। এখানে টাকাও খুব অল্প লেগেছে অ্যান্ড আনন্দও অনেক বেশি পেয়েছি। আপনারাও যেতে পারেন। তো এই তো মাহাদি বাবু খুব আনন্দে রাউন্ড করছিল। রিয়েল অ্যান্ড দ্য বাস গো রাউন্ড অ্যান্ড রাউন্ড, রাউন্ড অ্যান্ড রাউন্ড, রাউন্ড অ্যান্ড রাউন্ড। খুব গরম ছিল, কিন্তু একটু মৃদু মৃদু বাতাসও ছিল, অনেকটাই ভালো লাগছিল। দুপুর হলেও রোদটা যেন মাথার উপরে ছিল, বাট গায়ে লাগছিল না। আর এইদিকে মাহাদির বাবা মাকে দেখাচ্ছিল আম গাছে অনেক আম হয়ে রয়েছে। তো এই তো আপনাদেরকেও একটু দেখালাম। তো কাছে হিসেবে পার্কটা কিন্তু খারাপ না। অনেকেই দেখলাম ফ্যামিলি নিয়ে এসে সময় স্পেন্ড করছে, বসে আছে, কেউ গল্প করছে। তো আমি আর মাহাদির বাবা মিলে ওকে কয়েকটা রাইডে উঠানোর পরে আমরাও কিন্তু দুজনে মিলে অনেকটা সময় এখানে গল্প করেছি। কিন্তু একটা রাইড দেখতে পাচ্ছেন, এটা তখন বন্ধ ছিল, আমরা এটাই উঠিনি। আর এখানে হচ্ছে ম্যাজিক বোর্ড ছিল, এটা দেখে মাহাদি বাবু বেশ একটু অবাক হচ্ছিল, এটা কি আবার। তো এখানে আমরা একটা ড্রাগন রাইড দেখতে পেলাম, আমরা এখন এই ড্রাগনে উঠবো। তো এর জন্য কি করতে হবে, আগেই টিকিট কেটে নিতে হবে। তো আমরা টিকিট কাউন্টারে চলে আসলাম অ্যান্ড হচ্ছে ড্রাগনের একটি টিকিট কেটে নিলাম। এটার জন্য আপনাকে 50 টাকা পে করতে হবে। তো এই তো মাহাদির বাবা আমাকে জিজ্ঞাসা করছিল আর কোনো রাইডে উঠবে কিনা। তো না, মাহাদি বাবুর শরীরটা তেমন একটা ভালো নেই, এর জন্য আমি বেশি কোনো রাইডে উঠিনি। এই তো মাহাদি বাবুকে নিয়ে আমি চলে গেলাম ড্রাগনের ওপরে। এখন আমরা ড্রাগনে রাউন্ড রাউন্ড করব। তো মাহাদি বেবি তো খুবই এক্সাইটেড, সাথে আমিও এক্সাইটেড। মাহাদি বাবুর মনটা খুশি করার জন্যই এত প্রচেষ্টা।
আমরা বাবা মা হিসেবে আমাদের দরকার আমাদের সন্তানদেরকে খুশি রাখার। তো এইখানে ফুল বিক্রি করছিল, কেউ যদি তার ভালোবাসার মানুষকে নিয়ে আসে অবশ্যই তাকে একটি ফুল উপহার দিতে পারে। আসলে এমন অনেক কাপলই আমরা দেখেছি ওইখানে জোড়ায় জোড়ায় বসেছিল, আর এই আন্টিটা যে তাদেরকে ফুলের তোড়া দিয়ে কেনার জন্য আবদার করছিল। তো পুকুরে যে বলটা দেখছেন এটা কিন্তু মাহাদিবাবুই খেলতে খেলতে ফেলে দিয়েছে। তো মাহাদিবাবু অনেক কান্নাকাটি করছিল এটা উঠিয়ে দেওয়ার জন্য। তো মাহাদিবাবু কান্না করছিল আর এটা উঠিয়ে দিবেন ওর বাবা, এটা কি হয় না, বাবা তো বাবাই। তো দেখুন মাহাদিবাবু এটা পেয়ে কতটা খুশি। এটা নিয়ে কিন্তু ও প্রায় আধা ঘন্টার মতো এখানে খেলা করেছিল। যেহেতু ঢাকা শহরে আমাদের এরকম খোলামেলা জায়গার অনেকটাই অভাব, তাই আমরা বাচ্চাদেরকে অনেক সময় ফোন দিয়েই বেশিরভাগ সময় কাটিয়ে দেই। এটা কিন্তু আমাদের গার্ডিয়ান হিসেবে একদমই অনুচিত একটা কাজ। তো আমরা চাইলেই বাচ্চাদেরকে নিয়ে মাঝে মাঝে এরকম একটু খোলামেলা জায়গায় বের হতে পারি, ওদেরকে একটু বিনোদন দিতে পারি, এটা গার্ডিয়ান হিসেবে আমাদের একান্তই দায়িত্ব। খেলাধুলা শেষে আমরা যেহেতু গুলিস্তান এসেছি, বাইতুল মোকাররম এত কাছে রেখে আমরা কিভাবে না এসে পারি। যেহেতু রমজান মাস, তো এখানে আমার ছোট্ট হুজুর বসেছিল আর আমরা একটু ভিডিও করছিলাম। মাশাআল্লাহ, বলতে কেউ ভুলবেন না। তো আজকের মতো আমি ভিডিওটি এখানেই রাখছি, বিদায় নিতে চাচ্ছি আপনাদের মাঝে থেকে। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, সকলের রোজা ভালো কাটুক। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।